দীঘায় উত্তাল সমুদ্র, ভয়ঙ্কর হবে রেমালের গতি। আপনার এলাকায় কতটা ক্ষতি করতে পারে এই ঝড়? মে মাসে আবার ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি। বাংলা কি আরও একবার প্রবল দুর্যোগের কবলে পড়তে চলেছে? বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ইতিমধ্যে পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপটি গত 6 ঘন্টায় 15 কিলোমিটার বেগে উত্তর ও উত্তর পূর্ব অভিমুখে এগিয়ে চলেছে। ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে রেমাল। আপাতত 17.8 ডিগ্রি উত্তর অক্ষাংশ, দ্রাঘিমা 89.7 ডিগ্রি পূর্বের কাছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর কেন্দ্রভূত হয়েছে। কোথায় অবস্থান করেছে এখন রেমাল? আপাতত বাংলাদেশের খেপুপাড়া থেকে প্রায় 490 কিলোমিটার দক্ষিণে, পশ্চিমবঙ্গের সাগর থেকে প্রায় 380 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং ক্যানিং থেকে 530 কিলোমিটার দক্ষিণ থেকে দক্ষিণ পূর্বে অবস্থান করেছে গভীর নিম্নচাপটি। আমাদের কাছে আপনাদের সময়ের দাম রয়েছে, তাই আমরা অলদা খবর দিই না, আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনাদের কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।